বছরের রেকর্ড ভেঙে গাইবান্ধায় ভয়াবহ রূপ নিয়েছে বন্যা পরিস্থিতি। 1988 সালের বন্যায় ব্রহ্মপুত্র নদীর পানি বিপদসীমার 137 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হলেও এবার বিপদসীমার 150 সেন্টিমিটারে গিয়ে ঠেকেছে। স্মরণকালের ভয়াবহ এ বন্যা ছিন্নভিন্ন করে দিয়েছে গাইবান্ধার জনজীবন। বৃহস্পতিবার দুপুরে ব্রহ্মপুত্রের পানি 7 সেন্টিমিটার বেড়ে বিপদসীমার 150 সেন্টিমিটার উপর দিয়ে এবং ঘাঘটের পানি 5 সেন্টিমিটার বৃদ্ধি পেয়ে বিপদসীমার 94 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল বলে জানান গাইবান্ধা পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মুখলিসুর রহমান। সপ্তাহের বেশি সময় ধরে চলমান এ বন্যায় গাইবান্ধা সদর সহ সুন্দরগঞ্জ, ফুলছড়ি, সঘাটা, পলাশবাড়ী ও সদুল্লাপুর উপজেলায় পানিবন্দী হয়ে পড়েছেন 5 লক্ষ মানুষ। এর মধ্যে 4 লক্ষাধিক বন্যাপীড়িত মানুষ বিভিন্ন আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছে। এদের অনেকের সঙ্গে কথা বলে জানা যায় বিশুদ্ধ পানি, শুকনো খাবার এবং স্যানিটেশন সহ বিভিন্ন সমস্যায় ভুগছেন তারা। বাদে আশ্রয় গ্রহণকারীরা খাদ্য পানি এবং পশু খাদ্যের অভাবের কথা জানিয়েছেন। গ্রাম অঞ্চল ছাড়িয়ে এখন জেলা শহরেও প্রতিদিন নতুন নতুন পাড়া মহল্লা প্লাবিত হচ্ছে। জেলা শহরের বিভিন্ন সরকারি বেসরকারি অফিস, স্কুল, কলেজ, প্রধান কাঁচা বাজার পানিতে তলিয়ে গেছে। পানি উঠে পড়ায় বন্ধ করতে হয়েছে বিভিন্ন দোকানপাট ও ব্যবসা প্রতিষ্ঠান। দিন হাজিরার বিনিময়ে কাজ করা শ্রমিকরা কাজের অভাবে বেকার হয়ে পড়েছেন। আতঙ্কে শহরের জেগে থাকা রাস্তাঘাটেও মানুষের উপস্থিতি কমে গেছে। ভেঙে পড়েছে সড়ক ও রেল যোগাযোগ ব্যবস্থা। গাইবান্ধা রেলওয়ে স্টেশনের মাস্টার আবুল কাশেম বলেন, লালমনিরহাট সান্তাহার রুটে গাইবান্ধার ত্রিমোহনী রেল স্টেশন থেকে ভুনারপাড়া জাংশন পর্যন্ত বিভিন্ন পয়েন্টে রেল লাইন ডুবে যাওয়ায় বুধবার সকাল 11টা থেকে ওই রুটে সরাসরি এখন পর্যন্ত সব প্রকার ট্রেন চলাচল বন্ধ হয়ে গেছে। তবে এখন থেকে ডাউন ট্রেনগুলো গাইবান্ধা রেলওয়ে স্টেশন পর্যন্ত এবং আপ ট্রেনগুলো ভুনারপাড়া পর্যন্ত চলাচল করছে। তবে আন্তনগর লালমনিরহাট এক্সপ্রেস ও রংপুর এক্সপ্রেস ট্রেন বিকল্পভাবে রংপুর, পার্বতীপুর, সান্তাহার হয়ে ঢাকায় চলাচল করছে বলে জানান তিনি। এদিকে গাইবান্ধা সুন্দরগঞ্জ সড়কের কদমের তল থেকে ফকিরপাড়া পর্যন্ত এবং গাইবান্ধা ফুলছড়ির শাখাটা সড়ক, গাইবান্ধা বালিশিঘাট সড়ক, গাইবান্ধা বোনারপাড়া সড়ক এখন হাঁটু পানিতে নিমজ্জিত। ফলে সড়কগুলোতে সব ধরনের যানবাহন ও পথচারীদের চলাচল বন্ধ হয়ে গেছে। বন্যার সকল ধরনের খবর সবার আগে জানতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন।